হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কি করে তৈরি করা যায় খুব অল্প সময়ে চিকেন টিক্কা। তার জন্য যা করা লাগবে, প্রথমে আমরা দুটো পেঁয়াজ কিমা করে কেটে লবণ দিয়ে মেখে রেখে দেব। তারপরে বাকি উপকরণগুলো রেডি করে নিব। এর জন্য আমাদের যা যা প্রয়োজন: ময়দা, ব্রেড ক্রাম্বস, টেস্টিং সল্ট, বোনলেস চিকেন সিদ্ধ করা, ধনেপাতা কুচি, একটা ডিম, আদা রসুন পেস্ট, টমেটো সস, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর মশলা, জিরা গুঁড়ো, লবণ, গোলমরিচ গুঁড়ো, আলু ম্যাশ করা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লেবু। এখন সবগুলো উপকরণ একে একে নিয়ে পরিমাণ মতো দিয়ে মেখে নিব। সবগুলো একসাথে খুব ভালো করে টিক্কার মিশ্রণটি মেখে নিতে হবে। খুব সময় নিয়ে ভালো করে এক এক করে উপকরণগুলো দিয়ে এটা ভালো করে মাখবেন, তাহলে খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার মিশ্রণটি মাখা হয়ে গেছে। এরপর আমি শেপ করে, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আমি গোল গোল শেপ করে নিচ্ছি। সবগুলো আকৃতি তৈরি করে নেওয়ার পর অন্য একটা পাত্রে নিয়ে নিব ব্রেড ক্রাম্বস। আর ওইদিকে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই ব্রেড ক্রাম্বসের ভিতরে আমরা টিক্কাগুলো ভালো করে কোট করে নিব। সুন্দর করে দুই হাতে ভালো করে কোট করে নেব, যাতে তেলে দেওয়ার পর এগুলো ছেড়ে না দেয় বা খুলে না যায়। কম আঁচে একদম ভালো করে এপিট উল্টিয়ে আমরা টিক্কাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের টিক্কাগুলো কি সুন্দর হয়েছে। আপনারাও বাসায় তৈরি করে খেয়ে আমাদের জানাবেন কেমন হয়েছে।